মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও সবাই খুব ভালো আছি। এখন বাজে সকাল 7টা। আমরা ঘুম থেকে উঠে গেছি যে আজকে সানডে, কিন্তু তাহলেও ভাবলাম যে আর একটুখানি শোবো, ঘুমাবো, কিন্তু হয় না, কারণ ছেলের অন্যদিন স্কুল থাকে। সেই জন্য আমাকে 6:30টায় রেগুলার উঠতে হয়, উঠে রান্না বসাতে হয়। তো আজকে সানডে হলেও সেই ঘুম তো হলো না, সে তাড়াতাড়ি উঠে পড়েছি। উঠে তারপরে আমরা এই চা করে এনেছি, ছেলেকে হরলিক্স করে দিয়েছি, ও খাচ্ছে বসে বসে। আর আমাদের এই চা করে এনেছি যে আমরা এবার চা খাবো। তারপর চাটা খাওয়া হয়ে গেলে তারপরে শ্বশুরমশাই বাজারে গেছেন, আজকে সানডে তো আজকে তো চিকেন আসবে, তো সেই কারণে তো একটু রান্না করতে একটু দেরি হবে, উনি বাজার থেকে আসলে পরে তারপর রান্না হবে। তো চলো আজকের ব্লগটা আমরা এখান থেকে শুরু করছি। সকাল সকাল সবাই উঠে পড়েছি। তারপরে এই জামা কাপড়গুলো, সমস্ত সারা সপ্তাহে জামা কাপড়গুলো থাকে, সব ওয়াশিং মেশিনে কাচতে দেওয়া হয়েছে। সকাল থেকেই উঠে পড়ে লেগেছি। কোথায় সবাই ভাবে যে সানডে একটা দিন একটু ভালো করে ঘুমাবো, কিন্তু এই এত গরমের দ্বারা ঘুমও আসে না। তো আমরা তারপরে সারাদিন আর কি করি না করি, তোমরা কিন্তু সঙ্গে থাকো আর দেখো, ভিডিওটা ভালো লাগবে। আজকে বিকালবেলা আমার আর একটা জায়গায় যাওয়ার প্ল্যান আছে, সেখানেও তোমাদেরকে নিয়ে যাবো, পুরোটা তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু সঙ্গে থাকো আর দেখতে থাকো। চিকু চিকু ঘুম থেকে উঠেছে। চিকু এ দেখ, যার উপরে আমি ছাদে দরজা খুলে দিয়ে এসেছি, যে বসে পড়েছে চিকু। তোমাকে যে রুমালটা দিয়েছিলাম, তো যেরকম দিয়েছিলাম ওটা ভাঁজ করা, আমাদের সব কাঁচা হয়ে গেছে ওয়াশিং মেশিনে। 7টার আগে দিয়ে দিয়েছি, ওই জন্য কাঁচা পটপট করে কাঁচা হয়ে গেছে। এবার সব মেলে দিই। আমাদের তো ওয়াশিং মেশিনে সব কাঁচা হয়ে গেছে। কাঁচা হয়ে গিয়ে এবার সব এই মেলে দিচ্ছি। মেলে দিয়ে পটপট পটপট করে রান্না করব। রান্না করে আগে রান্না করে নিতে হবে। নিয়ে আবার আজকে আবার শ্যাম্পু করবো, করে নিয়ে খেয়ে দিয়ে খাওয়া দাওয়া করে বিকেলবেলা বললাম না একটা ইন্টারেস্টিং জায়গায় যাবো, তোমাদেরকে দেখাবো। তোমরা কিন্তু সঙ্গে থাকো, দেখো কিন্তু। তা সব আমার মেলে দেওয়া হয়ে গেল। এবার গিয়ে রান্নাবান্না সেরে নিই। চলো, প্রচণ্ড রোদ উঠে গেছে সকালবেলাতে। খোলাই থাক নাকি? কিছু জিনিস কেনার ছিল, তো আমার বর একটু বাইরে বেরিয়েছিল, তো ওইখানে একটা আমের জুসের দোকান আছে, ওখান থেকে কিছুটা জুস কিনে নিয়ে এসেছিল। আমার সকালে রান্নাবান্না করা হয়ে গেছে। আজকে চিকেন হয়েছে, প্লেন পাতলা আলু দিয়ে চিকেনের ঝোল হয়েছে। তারপরে একটুখানি লাউ পোস্ত করেছি, করা হয়ে গেছে। মোটামুটি দুপুরে রান্না কমপ্লিট। এবার আজকে রাত্রেবেলা সবাই ভাবছি সিমুই খাবো। ঈদের সময় বেশ কিছু সিমুই অনেকটা বেঁচে গেছে, কিনে রাখা ছিল, তো একটুখানি দুধ সিমুই করবো, সিমুইয়ের পায়েস। তো এইদিকে দুধটা জাল দিচ্ছি, সিমুইটা ঘি দিয়ে একটু ভেজে নিলাম, দিয়ে এটা করবো। এটা করা রেডি হয়ে গেলে তারপর একটু স্নান করে নেবো। স্নান টান করে আবার খাওয়া দাওয়া করে বিকালবেলা আবার একটু বেরোবো, তখন তোমাদেরকে আবার দেখাবো। আমার এটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, জাস্ট সিমুইটা এবার এতে ঢেলে নেবো, দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। এটা প্রথমে ভেজে নিয়েছি আর এই দুধটা গরম হচ্ছে, তারপরে সিমুইটাও দেখে দেবো, ব্যাস তাহলেই রেডি। এটা খেলে গরমকালে কি শান্তি। পেপসি, হ্যাঁ সেই ছোটবেলায় কত খেতাম। আমাদের এখানে নিচ দিয়ে যায়, হেঁকে হেঁকে যায়, দই লস্যি, পেপসি করে যায়, তো আমরা মাঝে মাঝে কিনে খাই। এইটা আজকে অরেঞ্জ কিনেছি। তুইও খাচ্ছিস? কোনটা খাচ্ছিস? অরেঞ্জ তো? অরেঞ্জ, ম্যাঙ্গো, তারপরে দই লস্যি, সব রকম ফ্লেভারের পাওয়া যায়। 5 টাকা করে দাম। আর ছোটবেলায় আমরা এগুলো 1 টাকা করে খেতাম না? আরে এ জানে না, আমরা ছোটবেলায় 1 টাকা করে খেতাম। আমি এই বছর
এখন সব 5 টাকা করে, এখন 5 টাকা করে। এই খেলে বিশাল শান্তি। এখন পাওয়া যায় না তো সব জায়গায়, এ তো বাড়ির সামনে হেঁটে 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 যায়, তো মানে দোকানে তো পাওয়া যায় না, বাদ দাও। তা বাড়ির সামনে হেঁটে হেঁটে যায়। অন্য আইসক্রিম খাওয়ার মজা আলাদা, আর এগুলো কিন্তু এই বরফ আইসক্রিম খাওয়ার মজা আলাদা। এটা খেয়ে নিই, কিনে ফেললাম, এখন খেয়ে ফেলি, খেয়ে আবার স্নান টান করি, করে আবার বিকেলবেলা বেরোবো যখন, তখন আবার তোমাকে দেখ। চলো। দেখছো কাফতান টপ বলে, তো এটা আমি খুব শখ করে কিন্তু শান্তিনিকেতনে বোলপুর হাট থেকে কিনেছিলাম এই টপটা। হ্যাঁ, তো এটা আমার তখন পছন্দ করে কিনেছিলাম, ভাবলাম পরেও বেশ ভালো লাগবে, কিন্তু এটা পরে কোথাও যেতেই পারছি না, একদম মানাচ্ছে না মনে হয়। আর কিসের সাথে পরবো, একটা স্কার্টও কিনেছি, কিন্তু স্কার্টের সঙ্গেও মানাচ্ছে না, তো কোথাও আজ পর্যন্ত আমি পরতেই পারলাম না। কেমন লাগছে দূর খুলে ফেলি। কিন্তু হলুদের উপর আমার দেখে খুব পছন্দ হয়েছিল যে এরকম একটা পরবো, কিন্তু আমরা একটু মোটাসোটা, একটু যারা রোগা পাতলা আর কি, তাদেরকে এটা বেশি হয়তো ভালো লাগবে, আমাদেরকে মোটাসোটা তো ওই জন্য আমাদেরকে মানাচ্ছে না। কিন্তু আমি দেখেছি যারা মোটাসোটা লম্বাটা তারাই কিন্তু এই কাফতান টপগুলো, কাফতান কুর্তি এগুলো পরে, কিন্তু আমাকে একদম মানাচ্ছে না, বেকার হয়ে গেল, আমার এত পছন্দ। এটা চেঞ্জ করে হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে। এটা অন্য একটা জামা পরে নিয়েছি, আমরা একটু সাজুগুজু করছি, সাজুগুজু করে আর বেরিয়ে যাবো। বাইরে কিন্তু খুব রোদ। শুধু কাজলটাই পরি, তাও অর্ধেক সময় পরি না, চশমা পরি তো অর্ধেক সময় পরি না। পরে কি করবো, মানে বেরোলেই তো ঘামে ভিজে যাবো, ওই জন্যে শুধু এই ইয়াশেটের একটা এই সান পাউডার আর একটা এই ল্যাকমি কাজল আর লিপস্টিক মাঝে মাঝে দিই, মাঝে মাঝে দিই না। হালকা একটু হলেই হবে। চলো, আমরা কিন্তু বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, তো দুজনে আমরা বাইক করে যাচ্ছি। আজকে আমরা একটা বিশেষ জায়গায় যাচ্ছি, বেশ ভালো জায়গা, তোমাদেরও খুব ভালো লাগবে, তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যেই যাচ্ছি। তো বর্ধমান থেকে আমরা যাচ্ছি মেমারির উদ্দেশ্যে, সেখানে একটা খুব সুন্দর জায়গা রয়েছে, সেইটা আজকে তোমাদেরকে দেখাবো। আজকে এতদিন বর্ধমানে আছি বটে, কিন্তু কোনোদিন আমাদের নিজেদেরও যাওয়া হয়নি, সেই জন্য তোমাদেরকেও দেখাতে পারিনি। তো আজকে ভাবলাম যে রবিবার, আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, বেরিয়ে পড়ে চলো তাহলে সেখানে যাই, ঘুরে তোমাদেরকে একটু দেখাই। আমরাও বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, 3টে বাজে, এখন 3টের সময় বেরিয়ে পড়েছি। একটু রোদ আছে, তবে অত চড়া রোদ নয়, আর তো রোদ তো থাকবেই। চলো তাহলে যাই। আমরা রাস্তা দিয়ে হাই রোড দিয়ে যাচ্ছি, তো এটা হলো ব্রিজ, শক্তিগড়ের উপরে ব্রিজ। তা হাই রোডে এরকম কিন্তু মাঝে মাঝে এরকম প্রচুর ব্রিজ পড়ে, তো ব্রিজগুলো দেখো কি সুন্দর করে দিয়েছে, খুব চওড়া রাস্তা করে দিয়েছে, যাতে যানজটটা এড়ানো যায়, তাই জন্যে মাঝে মাঝে এরকম ব্রিজ রয়েছে। আর পাশে দেখতে পাচ্ছ কি সুন্দর ধান জমি রয়েছে, গাছগাছালি রয়েছে। এখানে কিন্তু বর্ধমান থেকে যেতে কিন্তু দেখতে খুব সুন্দর লাগে এই হাই রোড থেকে, তোমরা দেখতেই পাবে। পাশে দেখো এত সুন্দর রয়েছে, দেখো একটা ট্রেন যাচ্ছে, রেল লাইন দিয়ে ওদিক থেকে ট্রেন যাচ্ছে, সেটাও দেখা যাচ্ছে। আর প্রচুর বাড়িঘর রয়েছে, ধান জমি রয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। এরপর আমরা রসুলপুর মালঞ্চ পার্কে এসে গেছি। তো এই হলো এই পার্কের গেটটা, আর এখানে টিকিট কেটে তবে ভিতরে ঢুকতে হয়। আর কত টাকা টিকিট, না ভিতরে কত কি দাম, কত কি কি আছে, সব কিছু তোমাদের ডিটেলসে ভিতরে গিয়ে দেখাবো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা আজকে চলে এসেছি রসুলপুর পার্কে। এটা একটা খুব বড় পার্ক, কিন্তু আমার এই পার্কটা সম্পর্কে ধারণা ছিল না আগে। তো এই রসুলপুরে পার্কে এসেছি, এখানে হলো পার হেড হলো 50 টাকা করে টিকিট। তো আমরা দুজন এসে 100 টাকা নিল, আর বাইকটা যেহেতু পার্কিং করব, বাইকের জন্য এক্সট্রা 30 টাকা দিতে হয়েছে, টোটাল 130 টাকা। তো এই ভেতরে ঢুকেছি, সত্যি মানে এত বড় পার্ক আমি ভাবতে পারিনি। আমি ভাবছিলাম যে আবার 50 টাকা টিকিট, মানে একটা পার্কে ঢুকতে এত টাকা টিকিট। তাই দেখছি খুব প্রচুর গাছ, আর মাঝখানে পুকুর, আর প্রচুর গাছ, আর ভিতরে এখনো কি কি আছে আমরা দেখিনি।
চলো আস্তে আস্তে দেখি আর তোমাদেরকেও দেখাই। আমি এই ফার্স্ট টাইম এলাম। ঢুকতেই একটা বিশাল আম গাছ চোখে পড়লো। তো আম গাছটায় আমি এত আম দেখছি, এবছর সত্যি কথা কোনো গাছেই আম নেই, কোথাও আম পাওয়া যাচ্ছে না, আর আমের দাম বিশাল, মানে এত আম কম হয়েছে এবছর। কিন্তু এখানে পার্কটাতে ঢুকতেই দেখো তোমরা কত বড় আম আর কত আম হয়েছে, বুঝতে পারছো কিনা জানি না, কিন্তু ছোট্ট ছোট্ট দেখো প্রচুর আম। আরে সাইজটা না এর থেকে বড় হবে না কিন্তু, জানো তো, এই কিন্তু এইটুকু সাইজ, এই আমগুলো বেশি বাড়ে না, কিন্তু মানে থোকা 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 হয়ে আছে। এখানটায় কিন্তু দেখছি সেই ছোট্ট চিড়িয়াখানার মতো রয়েছে, কতগুলো মানে হাঁসের প্যাক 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 আওয়াজ শুনে দেখলাম এখানে বড় বড় হাঁস, রাজহাঁসও রয়েছে না ছোট হাঁস, দেখি কি আছে। বড় বড় হাঁস, বাবলা গাছ বলে না, গ্রামের দিকে খুব হয় এই গাছ। এটা দেখো, কোন জাতের মুরগি, মুরগি কিন্তু কিন্তু কোন জাতের, বাবা এরকম বড় মুরগি আমি দেখিনি। কি মুরগি গো এটা, কি নাম? ওর ছানাগুলোও তেমন ওরকম বড় হয়ে হবে, জুম করে ওই তো বিশাল বড়, আর এদের গলা থেকে দেখো কতটা চামড়া ঝুলছে, আর পিছনটা কিন্তু ময়ূরের এর মতো, এই দিকটা দেখো ময়ূরের পাখনার মতো, ইয়েটা ময়ূরের পাখনার মতো তুলেছে, পিছনে পেখম তুলেছে। খরগোশ, ও এখানে সাদা খরগোশ, কালো খরগোশও রয়েছে, অনেকগুলো খরগোশ। খরগোশ দেখতে কি ভাল লাগে, খাবার দিলে এটা ঘাস খাচ্ছে, দেখো এটা ঘাসটার উপর বসে আছে, কত খরগোশ এখানে। ওখানে প্রথমে হাঁস দেখলাম কত রকমের, রাজহাঁস, তারপরে এমনি হাঁস, তারপরে কত বড় মুরগি। কাকু এটা মুরগিটার কি নাম বললে? টার্কি মুরগি। টার্কি? ও টার্কি মুরগি বলে, টার্কি বলে না, এর মাংস খায় জানো, এর মাংস খুব মানে ভালো খেতে, খুব টেস্টি বলে না টার্কি, এইগুলো যে বড় বড় রেস্টুরেন্টে পাওয়া যায় টার্কি, সেই মুরগি। চলো আর কি কি আছে দেখি। এই দেখো, এখানে খালি মুরগি রেখেছে, এই তো এটা দেখো, এটা কাকাতুয়া, দেখাও দেখাও। আর পাশে খাঁচায় কি আছে দেখি, ওখানে অনেকগুলো মুরগি রাখা আছে, মুরগি আর হাঁস। এটাকে পানকৌড়ি বলে না, পানকৌড়ির মতো ওই যে হাঁসটা, না ওগুলো বিদেশি হাঁস। কি হাঁস, কি হাঁস জানি না, এখানে হাঁস, নানা রকমের হাঁস, তারপরে মুরগি এইসব রয়েছে, আর কিছু নেই মনে হয়। মানে এই ছোট্ট একটা চিড়িয়াখানা করে রেখেছে, চিড়িয়াখানাটা মানে বার্ডস আর কি, নানা রকমের পাখি টাখি এগুলো রেখেছে, মানে আরও রাখবে। এমনি আসলে মূলত এটা বিশাল বড় পিকনিক স্পট, তো আমরা কোনোদিন আসিনি, এই ফার্স্ট টাইম আসছি, তো ওই জন্য আমরা নিজেরাও জানি না কী কী আছে না আছে, তো ওই ঘুরে ঘুরে দেখাচ্ছি তোমাদেরকে, আমরাও দেখি, তোমরাও দেখো আমাদের সাথে। ওই এখানেও কিছু আছে, এখানে অর্গানিক ফার্ম লেখা আছে, গাছপালা আছে, তার মানে চলো দেখে আসি। এটা হলো অর্গানিক ফার্ম, আর যারা গাড়ি আনবে 4 চাকা আর কি, গাড়ি পার্কিং এখানে করা যাবে। 4 চাকার পার্কিং রেট কত আমি জানি না, তো এইখানে রয়েছে। আবার এখানে কিন্তু খাবার দাবারেরও ব্যবস্থা রয়েছে, রেস্টুরেন্টও রয়েছে। তো অর্গানিক ফার্মে কি আছে চলো দেখি। এই যে করবি গাছ, এই করবির এই ফল না, বিষাক্ত ফল জানো তো, করবি, এই ফলগুলো খুব বিষাক্ত, এটাই হলো করবি গাছ। আমরা কল্যাণীতে থাকতাম না, এই করবি গাছে দোলনা বাঁধতাম, রূপাদিতে বাড়ির সামনে ছিল, করবি গাছে দোলনা বাঁধতাম, বিশাল বড় করবি গাছ। করবি ফুল, এখানে ফুলের গাছ, নানা রকম ফুলের গাছ।
এখানে নানা রকম গাছ লাগানো রয়েছে। আমি তো দেখতে পাচ্ছি এখানে সব সবেদা গাছ, ওদিকে পেঁপে গাছ, হ্যাঁ ওদিকে দূরটায় কি বোঝা যাচ্ছে না, ওদিকে লম্বা পেঁপে গাছ আছে, কলা গাছ আছে, আর এটা তো উচ্ছে গাছ, এই যে মাচা করে রাখা আছে না উচ্ছে। আর এখানে দেখো আম ঝুলছে, দেখো কত আম হয়েছে। এই বাগানে এসে আম দেখে শান্তি, সত্যি কথা। কোথাও আম দেখতে পাচ্ছি না, এই এখানটায় এসে প্রচুর আম। লঙ্কা গাছ আছে, হচ্ছে গিয়ে বরবটি আছে, আর হচ্ছে গিয়ে পুঁই শাক আছে, পেঁপে আছে, আর সবেদা আছে। সবেদা গাছ না এই সামনে গাছগুলো লাগানো, আর ওটা উচ্ছে গাছ না মাচা করে রাখা। আর ঝিঙে গাছ আছে, ঝিঙে গাছ আছে, উচ্ছে গাছ আছে, বেগুন গাছ আছে, আর হচ্ছে গিয়ে শসা গাছ আছে। এমনি ওর ভিতরে ঢুকতে দেয় না? না হ্যাঁ ঢোকা যাবে। ঢোকা যাবে তো, চলো না একটু দেখে আসি। নিচে ঝিঙে হয়েছে, কিছু হয়েছে না দেখলে বোঝা যাবে। উচ্ছে গাছের মতো লাগছে, কিন্তু না ঝিঙে গাছও ঠিক এরকম হয়, মানে এই মাচা করে রাখা রয়েছে এই গাছগুলোকে, উচ্ছে গাছের মতো লাগছে। আমি আসলে ঝিঙে গাছটা আর চিনি না, ঝিঙেও কিন্তু মাচা থেকে এরকম ঝোলে মনে হচ্ছে। আসো দেখি আরো কি কি আছে দেখি। ছোট ছোট পেঁপে গাছ, আর ওই সেই ভুট্টা গাছ দেখো। এটা লেবু গাছ, এবার পাতি লেবু গাছ, এটাই পাতি লেবু গাছ। আর ওইদিকে দেখো ভুট্টা গাছ। আর এখানে অনেক রকম শাক লাগানো রয়েছে, শাক। আর ওই সামনে কি আছে দেখি, এইগুলো কি গাছ? লঙ্কা গাছ। এই যে মানে লঙ্কা গাছগুলো চারা, মানে এখনো বড় হয়নি, এগুলো সব লঙ্কা গাছ, তাই না? ছোট্ট সবে লাগিয়েছে, এগুলো এখন বড় হবে। মানে এখানে লঙ্কা গাছগুলো সবে লাগিয়েছে, এখন বড় হবে, এখন টাইম লাগবে, চারা গাছ সবে। শাকগুলো লাগানো হয়েছে। চলো আরো সামনে অনেক গাছগাছালি আছে, দেখে আসি। আরও যাই, এখানে কার পার্কিং আছে, তার পাশে একটা বড় কিন্তু লেক মতো করা আছে। লেকের জলটা খুব চকচক চকচক করছে, কিন্তু রোদ, ওখানে রাইডিংও করা যায়, লেকে জলে নামা যায়। চলো দেখি, কিন্তু বড্ড রোদটা না কমলে এই জায়গাটা আসা যায়। ওদিকেও আবার কি আছে, ওই টু কটেজ। বাবা লেকটা কি দারুণ, কি দারুণ দেখো লেকটা। এখানেও বোটিং করা যায়, কিন্তু বড্ড রোদ বাবা, তাকাতে পারছি না, এত সুন্দর। ওইদিকে কিন্তু কটেজ রয়েছে, এখানে কি কটেজে থাকা যায় নাকি? এত লোকজন আসছে না, কটেজে থাকা যায় নাকি জানি না। এইগুলো সব লিচু গাছ, লিচু গাছ, ওইদিকে আম গাছ। দেখো গোলাম বলতাম না, গোলাম, এই দেখো গোলাম। অনেকগুলো বোটিং আছে, অনেকগুলো বোটিং করা যায়। চল ওদিকে আরো কি কি আছে দেখি। এই যে এটার ভিতরে দেখতে পাচ্ছ, ঠিক লেকের পাশে, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, বেশ বড় রেস্টুরেন্ট। উপরেও আছে মনে হচ্ছে, রুফটপও আছে, ভিতরেও আছে। দেখো উপরে রুফটপ, গাছ লাগানো রয়েছে, উপরেও রেস্টুরেন্ট। ওই দিকটা বলছে কটেজ, আমার মনে হয় কটেজে নিশ্চয়ই থাকা টাকা যায়, কারণ অনেকেই আসছে দেখি সোজা কটেজের দিকে যাচ্ছে। আমার রুম ভাড়া টাড়া কেউ যদি থাকতে চায়, বা এসে পিকনিক স্পট তো অনেকেই আছে না, বাইরে গিয়ে একদিনের জন্য হয়তো এলো, বেশ পিকনিক টিকনিক করলো, কটেজে থাকলো, আবার চলে গেল। ঠিক তোমাদেরকে আরণ্যক কটেজ যেরকম দেখিয়েছিলাম আরণ্যকে গিয়ে, এখানেও ঠিক সেরকম কটেজ আছে। চলো, এখানে রাস্তাটা দেখো কত সুন্দর, মানে ইট বিছানাও নেই, কিন্তু কত সুন্দর মাটির রাস্তা মতো রেখেছে, আর কত গাছ। আর এই রাত্রেবেলা লাইটগুলো রয়েছে না, রাত্রেবেলা জ্বললে এত দারুণ লাগবে। সাইডে সাইডে লাইট রয়েছে, আর দেখো দুদিকে জল, এমনভাবে মাঝখানটা রাস্তা, দুদিকে জল, নারকেল গাছ, কি সুন্দর না? শীতকালে হেভি লাগবে এটা, বলো?
শীতকালে আসতে হবে বলো। এখানটা এসে কিন্তু সত্যি খুব মন শান্তি হয়ে যাবে একদম। যত এত গরম তো, কিন্তু এর মধ্যে কিন্তু অত গরম লাগছে না। কেন বলো তো, দুদিকে জল আর তারপরে এত গাছ, তারপরে হাওয়া দিচ্ছে, বেশ ভাল লাগছে, দারুণ। তোমরা যারা কাছাকাছি থাকো বর্ধমানে বা তার আশেপাশে মেমারি, রসুলপুর বা যেখানেই থাকো, এই পার্কটা অবশ্যই এসে ঘুরে যাও। এটা স্টেশন থেকে কিন্তু খুব কাছে, হ্যাঁ 2 মিনিট মানে এখানে রাস্তা। আর আমি তোমার অ্যাড্রেসটা, প্রপার অ্যাড্রেসটা আমি তোমাকে লিখে দেবো, তোমাদেরকে এসে দেবো। হ্যাঁ রসুলপুর মালঞ্চ পার্ক, রসুলপুরের মালঞ্চ পার্ক, মানে এই এরিয়াটাকেই মালঞ্চ বলে, রসুলপুর মালঞ্চ পার্ক বলে। কারণ রসুলপুর এলেই পিকনিকের সব ভাড়া দেওয়া হয়। হ্যাঁ, আর এটাই পার্ক বললে সবাই তোমাদের দেখিয়ে দেবে, কারণ এটাই হলো সব থেকে বড় পার্ক। এখানে যেরকম পিকনিক স্পটও আছে, পিকনিক এসে করতে পারো, এমনি নর্মাল ঘুরতে আসতেও পারো। এবার টাইমটা কটা থেকে কটা আমি ঠিক জানি না, আমি জেনে তোমাদেরকে পরে বলে দিচ্ছি। তো চলো সামনে যাই। মানে অনেকেই হচ্ছে লেট করে এলো, মানে কটায় শেষ হবে বা কটায় বেরোবে এটা তো অনেকে জানে না, আবার সকালে কটায় খোলে এটাও জানা নেই। টাইমিংটা বাইরে মনে হচ্ছে নিশ্চয়ই লেখা আছে, ওটা দেখে যাবো। আর স্টেশন থেকে একদম বেশি দূরে না, খুব কাছেই। মানে রসুলপুর যদি ট্রেন হয়ে আসো, ট্রেনে করে আসো, তাহলে রসুলপুর স্টেশনে নেমে যে কোনো টোটোওয়ালাকে বললেই মালঞ্চ পার্ক বলে এখানে নিয়ে চলে আসবে। আর যারা গাড়িতে আসবে, বাইকে আসবে, রসুলপুর স্টেশনের খুব কাছে এটা। এখানে যে রেস্টুরেন্টটা রয়েছে না, এখানে খাবারের প্যাকেজও এখানে কিন্তু ভালোভাবে লেখা আছে। বেশিরভাগ কাপলরা যারা আসে, ধরো 2 জন ধরো মানুষ আসছো, যে কেউ হতে পারো, 2 জন আসলে কিন্তু তাদের মাত্র 550 টাকা একটা কমপ্লিট প্যাকেজ আছে। বেশ ভালো খাবার দাবারও পাওয়া যায়। আমরা যদিও এখনও খেয়ে দেখিনি, তো তবুও বলছি এত মানুষে আসে, নিশ্চয়ই ভালো খাবার দাবার হবে। আর প্যাকেজ সিস্টেম আছে, সেরকমও খেতে পারো, আর নর্মাল আলাদাও খেতে পারো। তো এখানে বিরিয়ানি থেকে শুরু করে সব রকম খাবারের আইটেমই কিন্তু এখানে পাওয়া যায়। তো ওই জন্য খাবারের জন্য কোনো টেনশন নেই, ভালো জলের ব্যবস্থাও আছে। আমরা ঢোকার সময়তেই দেখলাম টয়লেটগুলোও খুব ভালো, তোমরা সেটাও ইউজ করতে পারো। আর এখানে খাওয়ারও জায়গা রয়েছে, আর কটেজ রয়েছে, অবশ্যই তোমরা রেস্টও নিতে পারো। আর প্রচুর অসংখ্য বসার জায়গা রয়েছে, খুব সুন্দর জায়গা, সত্যি কথা। বিশেষ করে রোদটা কমে গেলে তো আমি জলে গিয়ে বসবো। আর কত রকমের পাতা বাঁকা আম পড়লো, দেখো। থাক, ছেড়ে দাও, হাত ধরো, ছেড়ে দাও। হ্যাঁ নিয়ে নাও। আমটা পাকা, এগুলো এখন তো পাকা সিজন, মানে আম পেকে যাওয়ার সময় হয়ে গেছে না। আমাদের সামনে একটা ঢুক করে একটা আম পড়েছে, এটাকে খাবো বা নিচ্ছিলাম না, আমার বড় বলে নিও না। তো এখানে যে গার্ড আছে বসে আছে, বলছে হ্যাঁ নিন। দেখো হাত দিয়ে দেখো, কাপড় দিয়ে ও ব্যাগে পুরো রাখো। গোল গোল আম, ছোট ছোট আম, কিন্তু খুব মিষ্টি। এইরকম না আমাদের কল্যাণীতে গাছ ছিল না তো। চলো আরো যদি 2-1টা আম দেখা যায় না। এদিকে গেল, ওদিকে কি আছে দেখি চলো। ওদিকেও রেস্টুরেন্ট আছে, জানো তো। আগে তো এত বড় ছিল না, এখন তো করেছে। আমরা যখন এসলাম তখন কিছুই ছিল না। এই জলের মধ্যে ফোয়ারাটা হয় সন্ধ্যের পর নাকি? আর এই কি কটেজগুলো যেগুলো রয়েছে, এগুলো কি থাকার ব্যবস্থা? এখানে কি থাকার জন্য নাকি? কটা থেকে কটা পর্যন্ত পার্কটা খোলা আর বন্ধ হয়? কটা থেকে কটা খোলা থাকে? এটা 8টা থেকে 5টা পর্যন্ত, 5:30। আর সকাল 8টা থেকে আর বিকেল 5:30টা পর্যন্ত। টাইমিংটা জানা হয়ে গেল, জানে রোজ রেগুলার খোলা থাকে না? 8টা থেকে বিকেল 5:30টা পর্যন্ত খোলা, মানে সকাল 8টা থেকে বিকেল 5:30। আর যারা ওই পিকনিক করতে আসে তারা কিরকম করে? তারা এখন পিকনিক স্পট মানে ওদের আলাদা ভাড়া, মানে কি হয়, আলাদা স্পটে করতে হয়, ওখানে বুক করতে হয়। আর এইসব রেস্টুরেন্টগুলো এমনি নর্মাল এমনি খাওয়া যায়, আর যারা এসে থাকে তারাও খায়। আর রুম ভাড়া এরকম কত নেন জানেন? ওগুলো যায় না, ওগুলো 2800 টাকা করে নেয়। আর ওখানটা একটা বাচ্চাদের খেলারও জায়গা, ওখানটা আছে, ওইখানটা আছে, ওই পাশটা আছে। বিশাল বড় এরিয়া না? 43 বিঘা না? এরিয়াটা ওদিকে আরো আছে। চলো ওদিকটা দেখি কোথায় কতটা যাওয়া যায়। যেটা অ্যাকোয়া ভিলা বলে, যেটা তোমাদেরকে প্রথম ওই লেকের ওপারে যে মানে লজটা দেখাচ্ছিলাম, এটা অ্যাকোয়া ভিলা বলে।
তো ওর ভিতরে যাওয়া যাবে না যদি না বুকিং থাকে। আসলে ওর ওখানে লেখাই আছে, ওর ভিতরে কিন্তু ব্যাঙ্কোয়েটস টাইপের রিসেপশন রুমস, ওখানে গিয়ে তোমরা রেস্ট নিতে পারো, রেস্টুরেন্ট আছে, খেতে পারো। তবে এটা কিন্তু বুকিংটা মাস্ট, কারণ এটা বেশি সুন্দর স্বাচ্ছন্দ্য, মানে বেশ সাজগোজ করানো আছে, তাই দেখছি খুব সুন্দর। ভিতরটা ঢুকতে পারলে বেশি ভালো লাগতো। তো ওখানে লেখাই আছে স্পষ্ট যে একদম ঢোকা যাবে না, যদি বুকিং থাকে তবেই। তো তাতে কি যায় আসে, আরও অনেক বড় জায়গা। চলো পিছনে যাই, বলছে কত লোকজন ঘুরছে দেখো ওর ভিতরে। রেস্টুরেন্ট বা সামনেও আছে, ওখানেও তোমরা খেতে পারো। এর ভিতরেই খেতে হবে তার কোনো মানে নেই, যারা ওই ওখানে থাকবে, লজে থাকবে তাদের জন্য। আসলে কি ওটা একটা বড় ব্যাঙ্কোয়েট, মানে কোনো অনুষ্ঠান হলেও ওটা মনে হচ্ছে ভাড়া ঠাড়া নেয়। বিশাল বড়, কিন্তু বেশ সুন্দর, খুব মানে সুন্দর সাজানো আছে। এখানে কিন্তু পরপর জল রয়েছে, তোমরা এখানে দেখলেই বুঝতে পারবে। একটা পুকুর থেকে শেষ হয়ে আর একটা লেক শুরু হয়েছে। এখানে কিন্তু আরও একটা দারুণ জিনিস, এত সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, যে ফুলের গাছগুলো সচরাচর আমি কোথাও দেখিনি। এখানে এত সুন্দর সুন্দর ফুল, মানে এই ফুলগুলো সত্যি আমি কোনোদিন দেখিনি। আর বর্ধমানে সত্যি কথা, এর অনেক জায়গায় আমি অনেক রকম ফুল দেখেছি, কিন্তু বর্ধমানে বেশ কিছু জায়গায়, যেরকম ইউনিভার্সিটির রাস্তায় আমি অনেক রকম ফুল দেখেছি, ফুলের গাছ, ওগুলো কিন্তু আমি কোথাও দেখতে পাই না। তাই এর ভিতরে একটা আশ্চর্য ফুল রয়েছে, আর ভীষণ সুন্দর। তোমাদেরকে আমরা দেখাবো, ভিডিওতে দেখতে পাবে। সেগুলো কিন্তু আমি কোথাও দেখিনি, আর নামও জানি না। এই যেমন এই সাদা থোকা ফুলটা, কি ফুল জানি না, কিন্তু ভীষণ সুন্দর দেখতে। তারপরে দেখো এইখানে দেখো আর একটা পিঙ্ক কালারের ফুল আছে, এটা তো কাঠগোলাপ, এটা আমি দেখেছি। এই ফুলটা তো কাঠগোলাপ, এটা আমরা তোমাদেরকে আগে দেখিয়েছি। কাঠগোলাপ এটা আমি চিনি। আর একটা ফুল আছে যেটা তোমরা দেখতে পাবে, দেখো পিঙ্ক কালারের ফুলটা কি সুন্দর, একটু মানে বড় করলে দেখতে পাবে। আরও আছে, আরও সামনেও আমি অনেকগুলো ফুল দেখেছি, খুব সুন্দর। তো এসো, আরও অনেক কিছু এগুলো ভিতরে কিন্তু যাওয়ার আছে। আর একটা জিনিস জানো তো, মানে সারা দেশে মনে হয় এত আম এবছর হয়নি যতটা না এই পার্কের গাছে আম আছে। এখানেও তো মাথার উপর আম ঝুলছে, দেখো সব একই জাতের আম, কিন্তু এই গোল আমটাই দেখছি সব জায়গায়, থোকা আম। আমি ভাড়া বর্ধমানে কোথাও আমি এত গাছে এবছর আম দেখিনি। আগের বছর দেখেছিলাম প্রতিটা গাছে আম, প্রচুর আম, আর আমের দামও খুব সস্তা। আর এবছর কোথাও আম দেখতে পাচ্ছি না, কিন্তু এই পার্কে এসে আম দেখতে পাচ্ছি। চলো, এখানে একটা ঝুলন্ত সেতু আছে, আমি ওখানটায় যাবো আগে। বিদেশে যেরকম হয়, এদিকে গাছের জলের উপর গাছটা পড়েছে না। সুন্দর জল, মানে লেক, এত সুন্দর লেক রয়েছে, তাতে একটু কিছু দাঁড়িয়ে আমরা ফটোশ্যুট করেছি। তো আমরা ভিডিওর মাঝখানে ওগুলো দেবো, তোমরা দেখবে, ভালো লাগবে দেখতে। কারণ এত গাছ, আর এই সময় মানে রোদটাও চলে যাচ্ছে, আর সেই মানে গাছের ছাওয়া, রোদ, তার মধ্যে এই যে লেক, তাতে গাছের ছাওয়া পড়েছে, এত দেখতে ভালো লাগছে, ওই জন্য অনেকগুলো ফটো তুলেছি, তোমাদেরকে দেখাবো। তাই চলো, এখানটায় রাস্তা দিয়ে কিন্তু আরও অনেকটা যাওয়া যায়। তো আমরা সেখানে হেঁটে হেঁটে যাচ্ছি, কি আছে না আছে দেখতে। প্রচুর গাছ, এটাই দেখে চোখের শান্তি এই গরমে। চলো দেখি, এই জায়গাটা আবার মাটির রাস্তা, জলের মধ্যে কি সুন্দর দেখো গাছগুলো, মানে জল ঢেউ খেলছে, তো সুন্দর দেখতে লাগছে। ট্রেনের আওয়াজ হচ্ছে। আর এটাই কিন্তু সেই ওয়াটার ভিলা, কিন্তু এটা ওই দেখো অনেকগুলো কটেজ রয়েছে, ওয়াটার ভিলা। এটা কিন্তু আলাদা আগে থাকতে বুকিং করতে হয়। এখানেও
দেখো ছোট ছোট কিন্তু কটেজ রয়েছে, পরপর অনেকগুলো রয়েছে। এখানেও কিন্তু এসে তোমরা থাকতে পারো। এখানে ভাড়া কত ঠিক আমি বলতে পারবো না, ওখানে রিসেপশনে সব কিছুর ভাড়া ওখানে দেওয়া রয়েছে। তোমরা যদি ভাবো আমরা রেস্ট নেবো, একটা কটেজ ভাড়া চাই বা রুম চাই, তো এখানে কিন্তু রুম রয়েছে, অ্যাটাচ টয়লেটও রয়েছে, কোনো ব্যাপার না। আর পার্ক মতো সুন্দর, মানে পার্কে যেরকম যা যা থাকে সব কিছুই রয়েছে, যেরকম বাচ্চারাও খেলতে পারবে, দোলনা রয়েছে, এসব কটেজগুলো কিন্তু খুব সুন্দর করে সাজানো। তো তোমরা থাকতে চাইলে কিন্তু থাকতেও পারবে। চলো, আরও অনেকটা দূর আছে কিন্তু যাওয়ার, এত হেঁটেই যাচ্ছি ঢোকার পর থেকে, আরও অনেকটা রাস্তা আছে। এসব দেখি আরও কী কী আছে। এখানে আবার সব বড় বড় গাছ, ওই যে ওই ঝুড়ি ঝুলছে না, এই গাছ একটা আমাদের আসলে ছিল, এটা আমরা গাছ, এটা কত রকমের গাছ। তোমাদের নিশ্চয়ই খুব ভালো লাগছে দেখতে, তো তোমরা কিন্তু চলে আসবে। আর এত কম ভিউজ হলে হবে না, তোমরা সবাই কেউ আমাদের ভিডিও দেখছো না এখন, আর একটু কম ভিডিও দেওয়া হয়েছে বলে দেখছে, অনেকে দেখেই না। তোমরা কিন্তু দেখো, এরকম করলে হবে বলো? আমরা তোমাদের জন্য কষ্ট করে ভিডিও করছি, তোমরা কিন্তু দেখো ভিডিওটা, আর পুরোটা দেখো, আর দেখবে তোমাদেরও ভালো লাগবে। আর যারা এখানে আশেপাশে থাকো তারা অবশ্যই ঘুরে যেও। আমরা যে এতদিন বছর থেকেও যে কেন কোনো দিনও আসিনি এখন ভাবছি, তাই শীতকাল গেল, সারা বছর গেল, কোনো সময় আসিনি। তো এই এলাম, আসবো করে আসা হয় না আসলে, তাই ঘুরে গেলাম। এবার তো আমি বর্ষাকালেও আসবো, শীতকালেও আসবো, প্রতি সিজনে এসে একবার করে ঘুরে যাবো, কেমন লাগে দেখবো। চলো, ভিতরটা ঢুকতে দেয় না, এমনি ঢুকা যায় না। এটাও কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, অনেকগুলোই খাওয়ার রেস্টুরেন্ট রয়েছে কিন্তু। তো এখানটা কি আছে দেখি, চলো যখন রেস্টুরেন্ট একটু দেখাই। এত শান্তিতে যে কুকুরগুলো ঘুমাচ্ছে, দেখো কত কত রকমের যে পাতাবাহার আছে তার ঠিক নেই। কত রকমের যেরকম গাছগাছালি রয়েছে, সেরকম বিভিন্ন রকমের ফুলের গাছ, তারপরে পাতাবাহার, অজস্র পাতাবাহার রয়েছে। ঠিক আছে, ওই দেখো ন্যাড়া গাছে আম হয়েছে, বলছি না সারা দেশে এত আম হয়নি যতটা না এখানে আম হয়েছে। আমি আমে আম দেখছি, দেখো ন্যাড়া গাছ, পাতা নেই, আম ভর্তি। একটা আম পর একটা হয়েছে, আর একটা নিয়ে যাই। এগুলো ফুল ভালো যায়, এটা তো রঙ্গন গাছ, এটা আমাদের বাড়ির পুরো আমাদের এটা কেটে দিয়েছে বলে। তুমি যদি আগে আসতে না, বেশ 2-3 বছর আগে, ওই যে আমাদের ঘরের গেটে ঢুকতে, এই গাছটা এত সুন্দর ছিল, খালি সাপ আসতো জানো তো, ওই যে এত ঝোপঝড় বলে কেটে দিয়েছে। এত মোটা গুঁড়ি ছিল এইটা আমাদের ঘরের গেটে, যে জায়গাটা গেটটা খুলছো ওখানটা, এই গাছটা ছিল, খুব সুন্দর ফুল হতো, লাল ফুলে ভরে থাকতো। আইসক্রিম খাওয়া দাওয়া এটা আর কি একটা ছোট মতো বিভিন্ন রকম স্ন্যাক্স, তারপরে কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, ড্রিঙ্কস, জল, মানে সব কিছু এখানে আছে। ওই জন্য বসারও জায়গা রয়েছে। ফ্যান নেই, ফ্যানগুলো বড় বড় ফ্যান, আইসক্রিমই খাই, আর কিছু নেই এখানে। এটা একটা ওরকম রেস্টুরেন্ট না, খাওয়ার না। কি আছে? কর্নেটো আছে, বাটারস্কচ কত দামে? হ্যাঁ, বাটারস্কচ 25 টাকা করে। 25 টাকা একটা বাটারস্কচ, একটা কুলফি টলফি আছে। লাইট নেই তো, দেখো কর্নেটো, এটা বাটারস্কচ, ওরকম নিয়ে নাও দুটো। দেখো বাটারস্কচ তুমি খাও না, এর মধ্যে চকো চিপস, একটা ভ্যানিলা বা টু ইন ওয়ান থাকলে
যে আইসক্রিম নিয়েছি, খেয়ে নিই, একটা বাটারস্কচ আর একটা ভ্যানিলা খেয়ে নিই, তারপরে আমার কথা বলছি। মেট্রো দেখো কতগুলো ছোটো ছোটো কটেজ করে রেখেছে, আবার রুম নাম্বারও দেওয়া রয়েছে, 14, তারপর ওদিকে দেখলাম 15, সামনে 12, অনেক রুম করা আছে। মানে কেউ এখানে যদি থাকতেও চায়, সময় কাটাতে চায়, বেশ ভালো লাগে। উইকেন্ডে অনেকে ঘুরতে যায় না এখানে ওখানে, তো এখন তো এরকম নতুন সিস্টেমই হয়েছে, কোনো একটা বড় পার্ক বা রেস্টুরেন্ট বেশ, যেখানে অনেকটা ঘোরার জায়গা, যেরকম লেক রয়েছে, এত সুন্দর বাগান রয়েছে, এত গাছ, তার মধ্যে যদি একটা রাত যদি থাকা যায় তো দেখতে তো ভালো লাগে না। ওই জন্য এরকম কটেজ দেখে তোমরা এসে থাকতেও পারো। আর তো খেলার তো প্রচুর জায়গা, বাচ্চারাও এসে খেলতে পারে, দোলনা রয়েছে, স্লিপার রয়েছে, কত খেলার জায়গা। খাওয়া দোলনাতে, হ্যাঁ, দোলনাটা একটু চাপে। আইসক্রিমটা গলে গেল, খেয়ে নি আমি দোলনা জায়গা পাই না, সবাই চড়ে। আমরা তো অনেকটাই আমরা ঘুরলাম, আরও বেশ কিছুক্ষণ থাকার ইচ্ছা ছিল, কিন্তু আর থাকা যাবে না, কারণ 5:30 বাজতে যায়, ফুট করে কোথায় বন্ধ করে দেবে। তো চলো এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব। এবার বেরোনোর পথে আরও যে যে জায়গায় ঢোকা হয়নি বা যা যা চোখে পড়ছে তোমাদেরকে দেখাই, তোমরা কিন্তু দেখো। আজকে ভিডিওটা কেমন লাগছে, ভালো লাগছে না? আজকে আমার তো ভীষণ ভালো লাগছে এসে, আর তোমাদেরকে দেখাতে পেরেও আমার খুব ভালো লাগছে। তো চলো দেখি আর কি কি আছে, দেখি। টাইমও হয়ে এসছে এদিকে বেরোবার। এই জায়গাটা যাওয়া হয়নি না? হ্যাঁ, চলো দেখে আসি এই জায়গাটা কি আছে। পিকনিক স্পট বলছে, সোজা যাবো ওই দিক দিয়ে বেরিয়ে যাবো। অনেকদিন পর এই পঞ্চজবা ফুলটা দেখলাম, বেশ ভালো লাগছে, লাল, একদম টকটকে লাল পঞ্চজবা। এই দিকটা কিন্তু পিকনিক স্পট, আর একটা স্টেজ করা আছে, আমার মনে হয় কোনো প্রোগ্রাম হয়, আর এইখানটা কিন্তু সব পিকনিক করে, ওই জন্য এই জায়গাটা অ্যারো দিয়ে লেখাই রয়েছে পিকনিক স্পট। আর এই দিকটা তো আমরা গেলাম না, আবার অন্যদিন আসবো, আবার যাবো কিনে। আজকে এখানটা, এবার এখান থেকে আমরা বেরিয়ে সামনেই মেমারি আছে, বেশ কয়েকবার আগে মাখা সন্দেশ নিয়ে গেছি, তো এইদিকে এলাম না, এখন একটুখানি নিয়ে যাই, তা মাখা সন্দেশ নিতে। আরেক জায়গায় আচ্ছা, এখান থেকে নিয়ে এবার আমরা সোজা বাড়ি, আর কোথাও দাঁড়াবো না সোজা, কারণ আজকে আবার মা ডাক্তার দেখাতে গেছে, যদি আমরা টাইমের মধ্যে ফিরতে পারি তো মাকে নিয়ে বাড়ি যাবো, নাহলে দেরি হয়ে যাবে। ওনার ডাক্তার দেখানো হয়ে গেলে মানে শ্বশুরমশাই ফোন করে দেবে, ফোন করলে ওনাকে নিয়ে তারপর বাড়ি যাবো। আমরা ওখান থেকে ঘুরে বাড়ি চলে এসেছি সোজা। তোমাদেরকে আজকে তো দেখালাম ওই পার্কটায়, কত সুন্দর পার্কটা তোমাদের ঘুরে দেখালাম। তোমরা ওখানে পিকনিকও করতে পারো, ঘুরতে যেতে পারো, যেমন খুশি। তোমরা কিন্তু অবশ্যই ওই রসুলপুরে মালঞ্চ নেচার পার্ক, ওটা অবশ্যই গিয়ে ঘুরে আসবে। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। সত্যি বলছি, একটা খুব মন ভালো করা জায়গা, কারণ এত সবুজে ভর্তি। আর তারপরে ওখান থেকে ফিরে আমরা মেমারি বাস স্ট্যান্ডে গেলাম, মেমারি ওখানে শপিং মলে গেলাম, দেখালাম মেমারি বাস স্ট্যান্ডে, ওখানে আমরা মাখা সন্দেশ
নিলাম, কিনে আর একদম সোজা আমরা চলে এসেছি, কারণ অনেকটা দেরি হয়ে গেছিলো। তা বাড়ি চলে এসেছি। তো আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখছো, ভালো লাগছে আশা করছি। আর ভালো লাগলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে মতামত জানাবে। আর এই ভিডিওগুলো প্লিজ একটু শেয়ার করে দিও তোমাদের পরিচিত বন্ধুবান্ধব সবার মধ্যে, তাহলে আমাদের ভিডিওগুলো অন্তত সবার মধ্যে ছড়িয়ে গেলে ভালো হয় না, অনেক বেশি মানুষ দেখতে পাবে এই কারণে। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর নেক্সট আমরা আরও অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব। বুঝতে পারছি ভিউজটা আস্তে আস্তে একটু কমে গেছে, কারণ আমরা কন্টিনিউ করতে পারিনি। তো আমরা এবার থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা কিন্তু প্লিজ সবাই দেখো, আগের মতো সবাই দেখো, তোমরা আমাদের পাশে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার নেক্সট ভিডিও।